বলো না, তুমি আমায় বোঝো না, আমি তোমাকে বিক্রম স্ট্যাটাস কিছু ভালোবাসি না। তোমায় ঘর বাড়ি আমার লিখে দিব বুঝিয়ে, তোমায় নিয়ে যাব হ্যাঁ পৃথিবীকে জানিয়ে। আমার গরুর গাড়িতে গাড়িতে, আমার গরুর গাড়িতে বউ সাজিয়ে, তুত্তুর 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 তুষানায় বাজিয়ে, আরে যাবো তোমায় শ্বশুর বাড়ি নিয়ে, আরে যাবো তোমায় শ্বশুর বাড়ি নিয়ে।